বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করুন এবং ভিডিওটি দেখার অনুরোধ রইল। রাজু ছিলেন একজন যুবক যিনি বেশ কিছুদিন ধরে একটি কৃষি প্রকল্পে কাজ করার চেষ্টা করেছিলেন, খুব একটা সফলতা ছাড়াই। তার প্রথম প্রচেষ্টা ব্যর্থ হওয়ার পর তিনি আত্মবিশ্বাস হারিয়ে ফেলেন এবং আর তাকাননি। তারপরে রাজু একটি নতুন উদ্যোগ দেখেন, যেখানে তিনি একটি প্রযুক্তি সংস্থা প্রতিষ্ঠা করতে চান এবং এই সময় তিনি অতীতের ব্যর্থতা থেকে শিক্ষা নেন, তার ভুল সম্পর্কে শৃঙ্খলাবদ্ধ হন। সে আত্মবিশ্বাস ফিরে পায় এবং শিখতে এবং উন্নতি করতে প্রস্তুত। রাজুর সংগঠন প্রকল্প চালু করার পর তিনি সাফল্য ও অগ্রগতি অর্জন করেন। তার কাজের মধ্যে তিনি নিজেকে একজন শিক্ষিত হিসেবে খুঁজে পান, যিনি ব্যর্থতার বিষয়ে একটি প্রাসঙ্গিক দৃষ্টিভঙ্গি এবং সাফল্যের জন্য প্রচেষ্টা চালিয়ে যাওয়ার গুরুত্ব প্রদান করতে পারেন। এই গল্প থেকে আমরা শিখি যে ব্যর্থতা আমাদের বুদ্ধির পথের একটি অজানা অংশ হতে পারে, তবে আমরা যদি আত্মবিশ্বাস এবং সংকল্প বজায় রাখি তবে আমরা এটিকে সাফল্যের দিকে নেভিগেট করতে পারি। বন্ধুরা, দ্বিতীয় গল্পের জন্য লাইক কমেন্ট করুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এক সময়ে অমিত নামে এক যুবক ছিল। তিনি একটি উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিজ্ঞানে স্নাতক হন। তার স্বপ্ন ছিল একদিন উপন্যাসের জগতে প্রবেশ করবে। যাই হোক, সবচেয়ে বড় বিপর্যয় ছিল তার প্রথম প্রচেষ্টায় তার প্রকল্পের ব্যর্থতা। প্রতিবারই তার উদ্যোগ ব্যর্থ হয়ে যায়, এতে তার আত্মবিশ্বাস নষ্ট হতে থাকে। যাই হোক, অমিত হাল ছেড়ে দেওয়ার প্রতিটি ব্যর্থ প্রচেষ্টা থেকে শেখে। তিনি পর্যাপ্ত প্রশিক্ষণ এবং নিখুঁত প্রচেষ্টার সাথে তার ভুলগুলোকে অভ্যন্তরীণ করতে শুরু করেছিলেন। প্রতিটি ব্যর্থতা তার জন্য একটি পাঠ ছিল এবং তিনি এটি পরিবর্তন করার সুযোগে পরিণত করতে সক্ষম হয়েছিলেন। সময়ের সাথে সাথে তার প্রচেষ্টা সফল হয়। একদিন তার একটি প্রচেষ্টা সফল হয়েছিল এবং তার উপন্যাসের জগতে একটি প্রদর্শনী শুরু হয়েছিল। এই সময়ে তিনি তার কঠোর পরিশ্রম ও ধারাবাহিকতার ফলে ব্যাপক সাফল্য অর্জন করার সক্ষম হয়। তার গল্প আবারও দেখায় যে ব্যর্থতা আপনাকে মাটিতে নিচু করে সাফল্যের আকাশে উঠতে পারে। এই গল্প থেকে আপনি শিখতে পারেন যে ব্যর্থতা কেবল একটি পদক্ষেপ, এটি পাঠ্য এবং আত্মসমর্থন হতে পারে। প্রতিটি ব্যর্থতা আমাদের সেরা করার জন্য একটি নতুন সুযোগ প্রদান করে।